হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু এসপিএল লক। আজকে আপনাদের সামনে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে একটা গিফট পেয়েছি, গিফটটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই গিফট বক্সটা দিয়েছে এসিআইয়ের পক্ষ থেকে। আজকে আমাদের এখানে একটা এসিআই সিনসিয়ারদের সাথে মত বিনিময় সভার আয়োজন করে। এখানে তারা তাদের বিভিন্ন রকম মেডিসিন সম্পর্কে আমাদের কাছে ব্রিফ করে। 3জন ভেটেরিনারি ডাক্তার ছিল, এখানকার এরিয়া ম্যানেজার রানা ভাই ছিলেন সেখানে। এছাড়াও আমাদের এখানকার দায়িত্বপ্রাপ্ত যে এসিআই ডাক্তার আছে, যিনি ভেটেরিনারি ডাক্তার আন্নান ভাই, আর তাছাড়াও ছিলেন এসিআই কোম্পানির ডিজিএম রফিক ভাই। রফিক ভাই বলছে এই কারণে যে উনি আমাদের এলাকারই সন্তান, আমাদের এলাকারই বড় ভাই। তো তাদের উদ্যোগেই আজকে একটা ছোটোখাটো সেমিনার হয় আমাদের এখানে। তো সেখান থেকে আমাদের যারা পার্টিসিপেন্ট ছিল প্রত্যেককেই এসিআইয়ের পক্ষ থেকে এরকম একটি করে বক্স দেওয়া হয়েছে। দেখা যাক এই বক্সের মধ্যে কি কি আছে। আপনাদের সাথে সেই মেডিসিনগুলো শেয়ার করছি। দর্শক, সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা প্যাকেট, যেটা খুবই প্রয়োজনীয় জিনিস, পিবি লাইট প্লাস। কারণ বিগত বেশ কিছুদিন যাবৎ যে পরিমাণ গরম এবং তাপদাহ গেল, আমরা পিবি লাইট খাওয়াচ্ছিলাম। তো এটা আছে এখানে 500 গ্রামের একটা বড় প্যাকেট দিয়েছে পিবি লাইট প্লাস। পিবি ক্যাল প্লাস, এই মেডিসিনটা নিয়ে আমার চ্যানেলের মধ্যে পুরাতন একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। পিবি ক্যাল প্লাসের কাজ এবং অন্যান্য ডিটেলস সেখানে আলোচনা করা হয়েছে। পিবি নেফটন, এই মেডিসিনটা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো কবুতরের সকল প্রকার মূত্রতন্ত্রের যে সকল রোগগুলো আছে সেগুলোর জন্য সহায়ক ভূমিকা পালন করে। এটা আমি নিজে এর আগে কখনো ব্যবহার করি নাই, আমি আগে ব্যবহার করব। ব্যবহার করার পরে যদি আমার কাছে ভালো মনে হয় তাহলে আমি এটার একটা রিভিউ দেবো আপনাদেরকে। আর একটা মেডিসিন, এটাও এর আগে ব্যবহার করি নাই, পিবি এডিক্যাল। আপনার এর আগেরটা দেখতে পাচ্ছেন, পিবি ক্যাল প্লাসটা আগে ব্যবহার করলেও পিবি এডিক্যালটা কখনো ব্যবহার করা হয় নাই। তো এটা অনেক দিন ধরেই খুঁজছিলাম, যার মধ্যে মানে ক্যালসিয়াম এবং এডি3 এই দুইটা জিনিস একসাথে পাবো এই মেডিসিনটার মধ্যে। যেহেতু ব্রিডিংয়ের সময় এটা অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন, এটা কাজে লাগবে। আরও আছে পিবি নিউমো, এটা কবুতরের, বাচ্চা কবুতর বা বড় কবুতরের শ্বাসতন্ত্রের রোগ, সর্দি, কাশি, ঘড়ঘড় শব্দ করা, শরীর ব্যথা, জ্বর, শ্বাসনালী ফুলে যাওয়া, দীর্ঘদিন শ্বাসকষ্ট ভোগা ইত্যাদি এই সকল রোগের জন্য কাজ করে। এখানে প্যাকেটে লেখা আছে, এটারও রিভিউ দেব ব্যবহার করার পরে। PB71 অত্যন্ত পরিচিত একটি মেডিসিন। PB71টা আপনারা কম বেশি সবাই ব্যবহার করেছেন আমার ধারণা। বাংলাদেশের কবুতর জগতে এখন পর্যন্ত মনে হয় না যে বেশি লোক নাই যারা PB71 সম্পর্কে জানে না। এটা খুবই কার্যকরী একটা মেডিসিন, আমি অনেক আগের থেকে এটা ব্যবহার করি, একদম শুরুর থেকে। আর একটা মেডিসিন যেটা পিবি টক্স পাউডার, এটাও আমি এর আগে ব্যবহার করেছি। এটা টক্সিন বাইন্ডার হিসেবে কাজ করে। আপনারা যারা টক্সিন বাইন্ডার ব্যবহার করতে চান কবুতরের জন্য, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমি এর আগে ব্যবহার করেছি। আর এখানে পিবি ইমিউন পাউডার, এটা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটাও আমি এর আগে ব্যবহার করেছি। পিবি ইমিউনের 100 গ্রামের যেই প্যাকেটটা ছিল সেই প্যাকেটটা এর আগে আমি কিনে ব্যবহার করেছি। তো যাই হোক, এসিআইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা সেমিনার আয়োজন করে আমাদেরকে এরকম যুগোপযোগী মেডিসিনগুলো গিফট হিসাবে তুলে দেওয়া। এবং সবচাইতে আকর্ষণীয় জিনিস যেটা, সেটাই তো বললাম না, সেটা হলো এই বক্সটা। আসলে এই বক্সটা অনেক বেশি কাজে লাগবে এর মধ্যে মেডিসিনগুলো রাখার ক্ষেত্রে। যেমন এই প্যাকেট কাটা মেডিসিনগুলো, এগুলো যখন আমরা কর্নারগুলো কাটি তখন এই মেডিসিনগুলা
অনেক সময় দীর্ঘদিন বাতাসের সংস্পর্শে বাইরে রাখলে বা অনেক সময় আমরা ভাঁজ করে এইভাবে ভাঁজ করে দেখা যাচ্ছে যে এই প্যাকেটটা আমরা রেখে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও নষ্ট হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই এয়ারটাইট বক্সটা, এটার মধ্যে মেডিসিনগুলো রাখলে সহজে নষ্ট হবে না। তো আশা করি তারা তাদের এই ধরনের কর্মকাণ্ড আরও সামনের দিকে অব্যাহত রাখবে। আর অনেক দিন পরে আজকে বিকেলবেলা সামান্য একটু বৃষ্টি হলো, ছাদের এই কর্নারটাতে কিছুটা পানি জমা হয়েছে। আর আশেপাশের আবহাওয়াগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে চারিদিকটা একটু শীতল একটা ভাব বিরাজ করছে এখানে। বাংলাদেশের অনেক জায়গায় এর আগে বৃষ্টি হচ্ছিল, এগুলো আমরা শুনছিলাম, কিন্তু আমাদের এইখানে এই পর্যন্ত বৃষ্টি হয় নাই। হয়েছিল আজ থেকে আরও মাস খানেক আগে, তখন ঝড় হয়েছিল, কিন্তু বৃষ্টি হয় নাই। আজকে এই বছরের প্রথম, মানে বর্ষাকালের প্রথম বৃষ্টিটা আজকে হলো, তাও বেশিক্ষণ দীর্ঘায়িত হয়নি, হয়তো 5 থেকে 7 মিনিট ঝিরিঝিরি বৃষ্টি, কারণ ছাদের বাদবাকি অংশটা শুকিয়েই আছে। তো যারা আমার চ্যানেলের সাথে আছেন, আশা করি আপনারা চ্যানেলটার গ্রোথে আমাকে একটু হেল্প করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলে অলমোস্ট 500 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই পরিবারটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব এখন আপনাদের। তো আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের পরিচিত যারা কবুতর প্রেমী ভাই বন্ধু আছে তাদের সাথে শেয়ার করবেন। আর স্পেসিফিকভাবে যদি কোনো টপিক বা কোনো মেডিসিন সম্পর্কে আপনাদের জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী সেই মেডিসিনটা নিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে উপস্থাপন করার জন্য। সবাই ভালো থাকবেন, সবার কবুতরের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।